ভয়াবহ দাবানলে জ্বলছে তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মুগলা প্রদেশ। মঙ্গলবার রাত ৮টার দিকে প্রদেশটির হিসারোনু বনাঞ্চলে আগুন লাগে। তীব্র বাতাসের কারণে মুহূর্তেই সেই দাবানল বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। দাবানলে সেখানকার অনেক গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। গত বছরের গ্রীষ্মে তুরস্কে কয়েক সপ্তাহ ধরে জ্বলা ভয়াবহ দাবানলে ৫৩টি প্রদেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এতে ৮ জন মানুষ এবং অসংখ্য প্রাণী নিহত হয়। ভয়াবহ দাবানলে জ্বলছে তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মুগলা প্রদেশ। মঙ্গলবার রাত ৮টার দিকে প্রদেশটির হিসারোনু বনাঞ্চলে আগুন লাগে। তীব্র বাতাসের কারণে মুহূর্তেই সেই দাবানল বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। দাবানলে সেখানকার অনেক গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। গত বছরের গ্রীষ্মে তুরস্কে কয়েক সপ্তাহ ধরে জ্বলা ভয়াবহ দাবানলে ৫৩টি প্রদেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এতে ৮ জন মানুষ এবং অসংখ্য প্রাণী নিহত হয়। ভয়াবহ দাবানলে জ্বলছে তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মুগলা প্রদেশ। মঙ্গলবার রাত ৮টার দিকে প্রদেশটির হিসারোনু বনাঞ্চলে আগুন লাগে। তীব্র বাতাসের কারণে মুহূর্তেই সেই দাবানল বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। দাবানলে সেখানকার অনেক গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। গত বছরের গ্রীষ্মে তুরস্কে কয়েক সপ্তাহ ধরে জ্বলা ভয়াবহ দাবানলে ৫৩টি প্রদেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এতে ৮ জন মানুষ এবং অসংখ্য প্রাণী নিহত হয়। ভয়াবহ দাবানলে জ্বলছে তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মুগলা প্রদেশ। মঙ্গলবার রাত ৮টার দিকে প্রদেশটির হিসারোনু বনাঞ্চলে আগুন লাগে। তীব্র বাতাসের কারণে মুহূর্তেই সেই দাবানল বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। দাবানলে সেখানকার অনেক গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। গত বছরের গ্রীষ্মে তুরস্কে কয়েক সপ্তাহ ধরে জ্বলা ভয়াবহ দাবানলে ৫৩টি প্রদেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এতে ৮ জন মানুষ এবং অসংখ্য প্রাণী নিহত হয়।